বন্ধুরা, এই পচা গাছের গুড়ির মধ্যে এমন কি আছে যে ছেলেটা এত কষ্ট করে উপরে তুলছে? ছেলেটার মাছ ধরার উদ্ভট পদ্ধতি দেখে আপনার মুখ এমন হয়ে যাবে। এই পচা গাছ তুলতে তার বন্ধুও ছুটে আসে। শেষে আপনি একটা অদ্ভুত ঘটনা দেখবেন। ফাইনালি গাছটাকে উপরে তোলার পর তারা গাছের পচা অংশ সরাতে থাকে। ঠিক তখনই তার ভেতর থেকে অনেক কই মাছ বেরিয়ে আসে। একটু অপেক্ষা করুন, এটা তো সবে শুরু, আরো অদ্ভুত দৃশ্য দেখতে পাবেন। কিন্তু তার আগে আপনার সুন্দর হাতের আঙুল দিয়ে ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে আরো একটা ভিডিও বানাতে মোটিভেট করে। ওকে বন্ধুরা, তারপর তারা যখন গাছের মাঝখানে ফাঁক করে তখন সেখান থেকে একসাথে অনেক মাছেদের দল বেরিয়ে আসে, যা সত্যি একটা অদ্ভুত ব্যাপার। বন্ধুরা, এভাবে কি মাছ ধরা সম্ভব? কমেন্টে অবশ্যই বলবেন।